বৃষ্টি কমার পর আমাদের যে ক্র্যাশ গার্ডটা লাগানো হয়ে গেছে আর রিক হচ্ছে প্লাস্টিক ওঠানোর কাজ করছে। ও বললো ভাই আমার 5 টাকা দিস, আমি করে দেবো। আমি বলছি বিনা পয়সায় দেবো, 1 টাকা দিস। ওকে ওর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিয়েছি, নিয়ে এবার খা, প্লাস্টিক তুলে দে। ওর জন্য প্লাস্টিক তুলছে। হ্যাঁ মুখে দিচ্ছে। ঠিক জিনিস তো ঠিক জায়গায় মুখে দিতে পারো না, প্লাস্টিকই মুখে। স্টার্ট দে। জিটি লাগানো হয়ে গেছে ভাই, মানে স্টপ স্ট্যান্ড হয়ে গেছে এবার। তো তোমার সাইলেন্সার চেঞ্জ হবে। সো আমরা ভাই এই বাইকের জন্য এসেছি। রুস্টার বলে দিয়েছি অনেকটাই ছিল, আমি যেখানে বলছি আমাদের অনেকটাই ছিল। যাই হোক, হিয়ার ইজ মাই বাইক। হ্যাঁ ক্রেডিট আমায় দিলিও না কেন ভাই? ও দোকান আমি ফিরিয়ে নিয়ে আসলাম। সেটা আলাদা। যাই হোক, ক্রেডিট গোস টু রিক। যাই হোক, আমরা লাগাচ্ছি, দেখি। ও এটা হচ্ছে উইথ ডিবি কিলার। এবার ডিবি কিলার আমরা খুলবো। So what is up guys, this is all চলছিল না নতুন ব্লগে। আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে একটা কি নিয়ে ব্লগ হবে। সো আই এম রিয়েলি ভেরি এক্সাইটেড। সো লেটস গো। বাড়িতে ফুল চার্জ হয়নি, তো আমি এখানে চার্জে বসিয়ে দিয়েছি ভাই। এটা আমার সিমট্যাগের চার্জেবল মোবাইল হোল্ডার। সো এখানে চার্জ হয় ওয়্যারলেসলি না, বাট উইথ ওয়্যারলি। যাওয়া যাক, যেখানে যাচ্ছি দেখি সব ঠিক আছে। ঠিক আছে, চল লেটস গো। একটা ভালো ভাই, চার্জিং পোর্ট থাকলে দূরে কোথাও গেলে আলাদা করে পাওয়ার ব্যাঙ্ক বা কিছু তোমার ক্যারি করতে হয় না। মোবাইল চার্জারটা ক্যারি করলে এনাফ। আকাশের অবস্থা আমার খুব একটা ভালো ঠেকছে না, বুঝতে হচ্ছে না বৃষ্টি হবে কেন। বৃষ্টি না হলেই মঙ্গল ভাই। সো আমরা ভাই এই বাইকের জন্য এসেছি। রুস্টার বলে দিয়েছি অনেকটাই ছিল, আমি যেখানে বলছি আমাদের অনেকটাই ছিল। যাই হোক, হিয়ার ইজ মাই বাইক। হ্যাঁ ক্রেডিট আমায় দিলিও না কেন ভাই? ও দোকান আমি ফিরিয়ে নিয়ে আসলাম। সেটা আলাদা। যাই হোক, ক্রেডিট গোস টু রিক। যাই হোক, আমরা লাগাচ্ছি, দেখি। সো আমরা দোকানে চলে এসেছি। এটা হচ্ছে ভাই, নামটা ভুলে গেছি। নামটা ভুলে গেছি। বাইকার জোনে চলে এসেছি আমরা। গৌরবদা যেখানে লাগিয়েছিল যেই দোকান থেকে, তো ওখানে আমরা চলে এসেছি। রেড রোস্টারটা বলে দিয়েছি, দাদা আনতে গেছে। দেখি ভাই, লাগাই। দ্য স্টিলার গাইস, দাদা খুলছে। আনবক্সিং ইজ গোয়িং অন। গ্যারেন্টি কার্ড, আচ্ছা স্টিকারটা রয়েছে। এখন রিং দিচ্ছে না রিংস মানে ওই রেড রোস্টার যে কি রিং দিত না, কি রিং কি এই ঢোকা ভিতরটা নোংরা করে কি আছে দোকান। জিটি লাগানো হয়ে গেছে ভাই, মানে স্টপ স্ট্যান্ড হয়ে গেছে এবার। তো তোমার সাইলেন্সার চেঞ্জ হবে। দাঁড়া সর, একটু সর। তো ভাই এক্সস্ট আমাদের খোলা হয়ে গেছে এবার ভাই। উইদাউট এক্সস্টে আওয়াজ শুনবো। স্টার্ট করতে হালকা রেপ দে, আর একটু দে। বন্ধ কর। বাবা বিশাল আওয়াজ তো ভাই। হ্যাঁ হারলে মানে কান ফেটে যাচ্ছে ভাই। হিয়ার ইজ আওয়ার আরটি গাইস। ওহো দারুণ ব্যাপার, নাইস। আনবক্সিং ডান বাই দাদা। জানি না ভাই এরম ভাবে কি করে চালায় ভাই। আমি দেখে আমার মাথা মানে কান ফান ব্যথা হয়ে গেছে এই একটুখানি। আর মানুষ চালাচ্ছে ভাই এরম ভাবে। ফাইনালি ইনস্টলিং দি রেড রোস্টার গাইস। তো সবই থাকবে তো, ডিবি কিলার তো দিয়েই দিচ্ছে কোম্পানি।
লং ট্যুরে ইউ ক্যান গো উইথ ডিবি কিলার, উইদাউট ডিবি কিলার অনেক সাউন্ড হয়, মানে অনেক ব্যাপারটা হাই সাউন্ড। ক্ল্যাম্পস স্টিকারটা ওই জিটির উপরে লাগিয়ে দেবো। চলো হ্যাঁ ওই জায়গাটা লাগিয়ে দে নাকি, হ্যাঁ ওটাই তো বেস্ট, দাও লাগিয়ে দাও। চলো আমাদের ওখানে একটা সাইডে লাগানো হচ্ছে রেড রোস্টার, এখানে ও রেড রোস্টার স্টিকারটা লাগাচ্ছে, নাইস। চলো ভাই এত সুন্দর না ভাই, এক্সস্টটা পুরো স্লিপ। ধর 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 ধর, গরম কিন্তু এটা জাস্ট মনে হচ্ছে হালকা একদম লাইট ওয়েট ভাই, এটা হয়তো দুটোর মিলিয়ে 5 to 6 কেজি। হ্যাঁ অবশ্যই, আর এক সাইডেই ওই 5 to 7 কেজি লাইট ওয়েট। আমাদের সাইলেন্সার চেঞ্জ হয়ে গেছে, আমি ক্র্যাশ গার্ডটাও চেঞ্জ করছি। ক্র্যাশ গার্ডটা চেঞ্জ করার পর একবারে যে সাউন্ডটা শোনাবো, কারণ ইঞ্জিন আবার গরম হয়ে যাবে, ইঞ্জিন গরম হয়ে গেলে ভাই তখন চেঞ্জ করতে মানে সমস্যা হবে, আরও টাইম। ক্র্যাশ গার্ডটা যেটা ছিল এটা আমার হচ্ছে কোম্পানি, মানে গাড়ি যখন কিনেছিলাম যার গাড়ি ছিল ওনার, সে ওটা লাগিয়েছিল। আমি পুরো ইঞ্জিন গার্ডের সমেত লাগাচ্ছি, যেটা একটু কার্ভ করা আছে, ওটা অনেক বেটার। মানে ইঞ্জিনটা এই পাশ দিয়ে মানে ওই এই লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড ওটা কার্ভ হয় এরমভাবে পুরো খবর থাকে, তো ওটা অনেক পার বেটার গাইজ। ওর জন্য আমি ওটা কিনে নিলাম, বেশি না 20-200 নিল গার্ডটা। হয়তো কোম্পানির মালটা যেটা লাগানো হয়েছে ওটা মেবি 3000 বা 3500 ওরকম ছিল। ভাই এখন কিছু সিচুয়েশান হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দাদা বৃষ্টির মধ্যে চপমুড়ি খেয়ে নিয়েছে, খেয়ে দে এখন দাদা জল খাচ্ছে। 1 ঘন্টা ধরে ভাই দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য, দাদা বলছে কী করবো, ওই যে ওখানে চপমুড়ি ভাজছে। ব্যাপারটা হচ্ছে আমার নিরামিষ বলে আমি খেতে পারছি না সোমবার, আর দাদা চান্সে ঠিক খেয়ে নিয়েছে, আর সুযোগ পাবো না, খেয়ে নাও ভাই। এখানে আমি আর রিক ভাই দাঁড়িয়েছি বৃষ্টির মধ্যে সুন্দরভাবে, কিছু করার নেই। বৃষ্টি কমার পর আমাদের যে ক্র্যাশ গার্ডটা লাগানো হয়ে গেছে, আর রিক হচ্ছে প্লাস্টিক ওঠানোর কাজ করছে। ও বললো ভাই আমার 5 টাকা দিচ্ছি, আমি করে দেবো। আমি বলছি বিনা পয়সায় দেবো, মানে 1 টাকা দিচ্ছি ওকে, ওর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিয়েছি, নিয়ে এবার খা প্লাস্টিক তুলে দেবে, ওর জন্য প্লাস্টিক তুলছে। হ্যাঁ মুখে দিচ্ছে, ঠিক জিনিস তো ঠিক জায়গায় মুখে দিতে পারো না, প্লাস্টিকই মুখে। ভাই এটা মিনিমাম 1 কিলো হবে ভাই, ওটা দুটো আর এটার একটা এক, এটার একটা আর রেড রোস্টারের দুটো সমান। ভাই এটা মিনিমাম 10 to 12 কেজি হবে, মানে হচ্ছে 24 কিলো তো তোমার বয় হবে। ভিতরে কত কিছু এটা আছে ভাই, এই জালি ফালি এখানে এটা আছে, আর ভিতরে পুরো ভর্তি। যাই হোক এটা বাড়ি নিয়ে যাবে। চলে আছি সাউন্ড উইথ ডিবি কিলার। হ্যাঁ এটা উইথ ডিবি কিলার। ও রেপ দে, রেপ কর। এটা হচ্ছে উইথ ডিবি কিলার। এবার ডিবি কিলার আমরা খুলবো, ওই ডিবি কিলারটা খুলে দাও ভাই। ডিবি কিলার আজকে এই ভিতরে তো গরম হবেই ভাই। ডিবি কিলার সাথেও ভালোই সাউন্ড ভাই, খারাপ কি আছে, লং ট্রিপে গেলে ডিবি কিলার লাগিয়ে যাওয়া যাবে। ডিবি কিলার খোলা হচ্ছে ভাই, দাদা খুলছে। দিস ইজ দ্য ডিবি কিলার গাই, অনেক বড়ই ভাই, আমার হাতের থেকে বড়, মানে হাতের থেকে হাত, মানে হ্যাঁ হে ননভেজ, নো ননভেজ টক্স, ফালতু ছেলে খালি ফালতু ফালতু কথা। যাই হোক এটাই ব্যাপার। আচ্ছা এখন হবে উইদাউট ডিবি কিলার। ডিবি কিলার খোলা হয়ে গেছে। ও রেভ রেভ কর, ফুল দে, ইনসেন সাউন্ড গাইস। ভাই আমাদের যে স্টক এক্সস্টটা ওটা আমি রেড রোস্টারের বক্সে ভরে দিয়েছি। এটা হচ্ছে দাদার দোকান বাইকার জোন 3B ইন্ডিয়ান মিরার ST কলকাতা 7,13,000। দিস ইজ দি রেড রোস্টার গাইস। তো লেটস গো, এখন বাড়ির দিকে উদ্যোগ হচ্ছি।